হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আমি ফাহিম আদনান। চট্টগ্রাম রওনা দিয়েছি। আমাদের মূল লক্ষ্য চট্টগ্রাম মিশরে অবস্থিত খোয়াইছড়া ওয়াটারফলস, যেটা বলা হয় বিল। When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're ভোর 4টা থেকে জার্নি করে এখন প্রায় সকাল 9:30 যাবত চট্টগ্রাম মিশরায়ে একেবারে কাছাকাছি এসে নামিয়েছি। আগে থেকে ব্লগিং করার কোনো প্ল্যানিং না থাকায় ব্লগটা সাজানো গোছানো হয়নি তেমন। সাধারণত 30-35 মিনিট ট্রেকিং করেই খোয়াইছড়া ঝর্ণার দেখা পাওয়া যায়, কিন্তু আমাদের বেলায় হয়েছে একটু অন্যরকম। বৃষ্টি ও কারণে আমাদেরকে হেঁটে যেতে হয়েছে প্রায় 50 থেকে। আসলে এই পাহাড়ের সৌন্দর্যটা প্রচুর মনমুগ্ধকর এবং আমাদের অনেকটাই স্বস্তি দিয়েছে, ক্লান্তি দূর করেছে অনেকটাই। হাঁটতে হাঁটতে যখন আমরা সবাই ক্লান্ত, তখন এরকম ঝিরিপথের দেখা আমাদের দিয়েছে অনেক প্রশান্তি, যা চোখ এবং মন দুটোই জুড়িয়েছে। ঝর্ণার জল এতটাই ঠান্ডা ছিল যে দেখা মাত্রই আমরা ফ্রেশ হলাম, এবং অবভিয়াসলি এমন সুন্দর জায়গাতে এটাকে যদি পিকচারে আবদ্ধ না করি তাহলে তো ঘোরা। ভিউগুলো ছিল অবাস্তব রকমের সুন্দর। কারো মতে 12টি এবং কারো মতে 13টি ঝর্ণার ধাপ থাকলেও এইটি হলো প্রথম বড় ধাপ, যা দেখতে খুবই আকর্ষণীয়, যা নিজের চোখে না দেখা পর্যন্ত আসলে বুঝতেই পারবেন না যে এটার সৌন্দর্যটা ডেভেলপমেন্ট হিসেবে আমার কাছে জায়গাগুলোর মধ্যে খুবই পারফেক্ট। তো যারা নেচার লাভার আছেন